হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে আমার বিড়াল, আমার বাচ্চা অ্যাশলিকে নিয়ে। অ্যাশলি, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও। এটা হচ্ছে অ্যাশলি, আমার কিউট কিউট বিল্লি। ওকে দরজা খুলে দেই না দেখে ও দরজার কাছে এসে বসে পড়ছে। মানে ওর কথা হচ্ছে দরজা খুলে দাও, নয়তো আমি দরজার পাশ থেকে সরবো না। বাট আমি তো ওকে দরজাটা খুলে দিচ্ছি না এখন। এই, ও আসলে অনেক বেশি টায়ার্ড, এতক্ষণ আমার সাথে খেলতেছিল, তো এখন সে টায়ার্ড হয়ে বসে পড়েছে। সে এখন টায়ার্ড হয়ে বসে পড়ছে এখানে। এই, এই যে দুষ্ট বিলাই, দুষ্ট বিলাই। এই দেখি দেখি, এখানে আসো। কাম, কাম ব্রো। এই যে, সে তো, দাঁড়াও, সে তো, দেখি, এই যে আদর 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 আদর। সে আবার আদরটা অনেক ভালো বুঝে। এখন সে আমার উপর রাগ করছে, আমি দরজা লক করে দিছি, ওকে বাইরে যেতে দিই না, সেজন্য সে অভিমান করে বসে আছে। এই এই এই, এত অভিমান কিসের? কেন এত অভিমান? আমার দিকে তাকায় আছে সে। কুটি কুটি, এই, এই দুষ্টু। সে অনেক বেশি অভিমান করছে। এখন আমি আর সে খেলাধুলার একটা ভং ধরবো, আমার সাথে খেলবো, মানে ওকে উঠানোর একটা পায়তারি করবো যেন ও এখন উঠে যায়। সো দেখি, খেলা দেখি। এই, আমি এখন ওর সাথে লুকোচুরি খেলার একটা চেষ্টা করতেছি। আমি দৌড়ে চলে আসছি এইদিকে। সে কই? সে ওই যে বসে আছে। ওকে তো মার্ক করা যাচ্ছে না। ওকে ডাকার একটা মানে চেষ্টা চলতেছে। দেখি ক্যামেরাটাকে ফিক্স করা যায় কিনা। মোবাইলটা না পড়লেই হয়। টুকি, কি হইছে? দুষ্টামি করতেছি তোমার সাথে। হুম, এই যে সে চলে আসছে। টুকি, টুকি, অ্যাশলি, টুকি, টুকি। এই যে কিউট বিড়াল। এই, মাও, মাও। এই, অ্যাশলি, কি হয়েছে? তুমি টায়ার্ড? হুম, টায়ার্ড তুমি? তুমি টায়ার্ড? তুমি টায়ার্ড? সে এখন দরজা দিয়ে বেরোয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি তাকে তো এখন আটকায় রাখছি, এখন তো তাকে যেতে দেওয়া যাবে না। অ্যাশলি, অ্যাশলি, কি তুমি খুলে যেতে পারবা এটাকে? তুমি খুলতে পারবা? তুমি তো খুলতে পারবা না। সে এখন বাইরে যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। সে দেখতেছে আমি দরজা কিভাবে খুলি, কখন খুলবো। সে একটা দৌড় দেওয়ার পরিকল্পনা, কিন্তু আমি দরজাটা খুলতেছি না। আমি দরজা খুলবো না। আমি কি দরজা খুলবো? হ্যাঁ, তুমি যে যে বিষণ্ণ মুখ করে রাখছো, মুখটা যে তোমার বিষণ্ণ হয়ে আছে, এটা কি ঠিক? বলো। সে বসে বসে লেজ নাড়ায়, এই যে কথা শুনে আর লেজ নাড়ায়। আমি দরজা খুলবো না। আমি কেন খুলবো দরজা?
হুম, কেন খুলবো? আসো। এই যে সে বসে পড়তেছে এখানে, সে অনেক টায়ার্ড, সে ক্লান্ত, সে খুব মন দিয়ে দেখতেছে। এই যে শুরু হয়ে গেছে তার চাটাচাটি। এই, কি দরজা খুলে দিব? হ্যাঁ, আসো আসো। অ্যাশলি, এই যে সে এখন বসে পড়ছে একদম। কি, দরজা খুলে দিব? কি আছে আপনার? দরজা খুলতে হবে? দরজা দরজা খুলে দিতে হবে? হুম, দরজা খুলে দিব না? দরজা তো খুলবো না। তুমি যে ঠান্ডার মধ্যে এই জায়গায় বসে আছো, এটা কি ঠিক? আমি ওকে ভিতরে রেখে দরজা লাগাই দিছি, মানে পুরোটা লক করে নেই, জাস্ট একটু ফাঁকা রাখছি যেন ও ভিতর থেকে বাইরে আসতে পারে। ওই যে দেখা যাচ্ছে সে চেষ্টা করতেছে বাইরে আসার জন্য। সে একবার চেষ্টা করে দেখলো, বাট কাজ হচ্ছে না। এখন দেখা যাক কি করে, মানে কোনো রেসপন্স নাই। অ্যাশলি, অ্যাশলি, কি ব্যাপার, গেল কই? অ্যাশলি, এই দেখ, দেখ দেখ অবস্থা দেখ, সেই জায়গায় কি পোকা ধরে খাচ্ছে। কত বড় বেয়াদব! আমি অপেক্ষা করতেছি আর সে পোকা ধরে খায়। আচ্ছা, আবার দরজা লাগাই দিচ্ছি, দেখি কি করা যায়। সে এবার চেষ্টা করে কিনা দেখা যাক। এখনো আমি আঙ্গুল দিয়ে টোকা দিচ্ছি তাকে বের করার জন্য, বাট তার কোনো খোঁজ খবর নাই। দেখা যাক সে করে কি। অ্যাশলি, টুকি, অ্যাশলি, পাগল বিলাই। এখন এখন সে আর আমি ফুটবল খেলবো। চলো খেলা যাক ফুটবল। এই বল মারছি। আসো এদিকে আসো, এই যে তোমার বল, বল নাও। দিছি দৌড়, লাফ মেরে খাটের উপর উঠে পড়ছি। এই নিচে নাম, তুমি উপরে কি করো? এই নিচে নাম। যাই যে দৌড়তে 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 দৌড়তে, অ্যাশলি দৌড় দাও। বল আবার শর্ট দেই। নিচে নামে না এটা, আচ্ছা ঠিক করি। এই দৌড়, ও যায় নাই। বল আবার গোল চলে আসছে, আবার চলে আসছে, আবার মিস। সে বোর হয়ে যাচ্ছে, আমি কিক দিতে পারতেছি না দেখে। দাঁড়ো, ব্যবস্থা করতেছি, দাঁড়ো দাঁড়ো। অ্যাশলি, কাজ করি, সব রুমের দরজা লাগাই ফেলি যেন বল অন্য কোথাও না যায়, একদম আমার রুম থেকে ড্রয়িং রুমে চলে আসবে। এখন দিছে দৌড় না, আইলছে, দিন দিন বড় হচ্ছে আর অলস হচ্ছে। অ্যাশলি রেডি? এবার যাবে। এ হচ্ছে বল, এ হচ্ছে অ্যাশলি। গো! অলস রে অলস, আবার খাটের উপর উঠছে। এই তুই নিচে নাম, অ্যাশলি এই যে গো। নিচে নাম। অ্যাশলি এ হচ্ছে আচ্ছা, বল, এবার একটা শর্ট দিয়ে দেখি কই যায়। এই দিক দিয়ে সোজা রেডি, পাঠাবো। রেডি? তুম, এইবার দিছিল। ভাই রে ভাই, লাভ হইতো পারে এটা।
অনেক হয়ে গেছে আমাদের খেলাধুলা, আজকের মতো আমাদের খেলাধুলা এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।